এই বিটেলটা কটা করে বাচ্চা দেয়? দুটো বাচ্চা। ক মাস হয়ে গেছে বাচ্চা দিয়েছে? বাচ্চা দিয়েছে মোটামুটি 2 মাস। অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। একটা খামার সম্পর্কে এবং খামারের ফিড A to Z সম্পর্কে আপনারা এখান থেকে একটা কমপ্লিট ধারণা পেয়ে যাবেন। তার আগে একটা ছোট্টটা অ্যাড দিয়ে নেব। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গুয়াতেমালার যে ঘাস, সেই ঘাসটার আমরা আবার অফারের এক্সটেনশন করেছি, অফার পিরিয়ডটা বাড়িয়েছি। ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত 5 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। এবার মূল ভিডিওতে চলে আসি। এই যে বিটেলটি দেখছেন, এই বিটেলটি একটা হাই লেন্থের ফিমেল এবং সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কেমন। তো উনি একজন প্রান্তিক খামারি এবং ওনার কাছ থেকে সব কিছু জেনে নেব। আমার চ্যানেলে তো বিটেল সম্পর্কে অনেক কিছুই শুনেছেন, ওনার মুখ থেকেই শুনে নেব। বলছি দাদা, এই বিটেলটা কটা করে বাচ্চা দেয়? দুটো বাচ্চা। আর একে কি শুধু ঘাস খাওয়ান না দানাও খাওয়ান? ঘাস খায়, বিচুলি খায়, সাথে দানা খাওয়ারও থাকে। আপনার কটা ছাগল আছে? আছে 10টা মতো আছে। তো এর বাচ্চা কি বিক্রি হয় বাজারে? বাচ্চা বিক্রি বলে অনেকে, কিন্তু আমরা তো দিতে পারি না। মেল বাচ্চা দুটো করে বাচ্চা হয়, দুটোই পাঠার বাচ্চা। না, সেটা মার্কেটে বিক্রি হয় তো সেটা জিজ্ঞেস করছি। অবশ্যই বিক্রি হয়। না, অনেকে বলে যে এইসব মালের বাচ্চা বিক্রি হয় না, সেটাই জিজ্ঞেস করছি। বিক্রি হবে এখন। আর আপনি তো ঘরোয়াভাবে ছাগল পালন করেন। আর এর ক লিটার দুধ হয়? মিনিমাম 2 লিটার হবে। মিনিমাম 2 লিটার। এবার বাটটা দেখা। তো বিটেল পুষতে তো অনেকে ভয় পায়, বলে যে ভালো না, বাচ্চা ঠিকঠাক সময় দেয় না, একটা করে বাচ্চা দেয়, এটা কি ঠিক? না, দুটো বাচ্চাই হয়। একটা বাচ্চা যে কোনো কারণবশত তো হতেই পারে। সাধারণত এইসব ব্রিডের প্রথম এক বা দুবার প্রথম একটা করেই দেয়। আমরা আমাদের তো আছে, দেখেছি প্রথমে একটা দেয়, পরবর্তীতে দুটো করেই দেয়। হাই ফ্রেম হয়ে যায় এবং বাচ্চার এদের তো দুধের ঘাটতি হয় না। আর বাচ্চাগুলো 6-7 মাসে কিরকম ওয়েট দাঁড়ায়? 6-7 মাসে এর বাচ্চা ধারণা করা যাবে না, এত বড় বাচ্চা হয়। যে বাচ্চাটা 6 মাসে 7 মাস হবে, তার হাইট বা তার ওজন দেখলে পরে পাগল হয়ে যেতে হবে। আর আপনি কি খাবার খাওয়ান একটু বলুন তো? আমি কি খাওয়াবো? আমি ঘাস খাওয়াই, বিচুলি খাওয়াই, আর এই সময় কুমড়ির ভুসি খাই। আর দানা খাবারটা কমন আছে। দানা খাবার না দিয়ে পালন করা যাবে না, তাই তো? এর দানা খাবার লাগবে, কম বেশি দিতেই হবে কিছু, নাহলে ছাগলের গায়ে মাংস লাগবে না, তাই তো? ক মাস হয়ে গেছে বাচ্চা দিয়েছে? বাচ্চা দিয়েছে মোটামুটি 2 মাস। 2 মাস। সকালে দুধ খাইয়ে এনেছেন? হ্যাঁ। তাও এতটা আছে, তাই তো? এর ওজন তো আমার আইডিয়া 65 কেজি হবে। মানে আমার বাচ্চা অন্য ছাগলের বাচ্চা দুধ খায়, মানে অন্য ছাগলের খায়। তার মানে এইসব ছাগল পোষা লাভজনক বলছেন? এগুলো মার্কেটে চলছে তো? এখানকার মার্কেটে বিক্রি হয় তো? মাংস পারপাস বিক্রি হয় তো? অসুবিধা হয় না? না, বলে যে এগুলো বিক্রি হয় না। আমি সেটাই বলি যে আমাদের এদিকে ক্রস ব্রিড চলে। এবার আপনার তো এটা পিওর ব্রিড। তো এইসব ছাগল মানে গোটা 5 থাকলে তার ভালো টাকা উপার্জন হয়, তাই তো? হ্যাঁ, আপনার ছাগল দেখেই বোঝা যাচ্ছে যে আপনি যত্ন করেই পোষেন। 5টা ছাগল পুষতে পারলে ভালো। আর গরু পোষা লাগবে না, এখান থেকে দুধ বাড়ি হয়ে যাবে। গরু পুষতে হবে না। গরু পুষতে হয় নাকি? একটা ছাগলের যে 2 কিলো দুধ হয়, গরু পোষার দরকার নেই। তো ওনার মুখ থেকেই শুনলেন যে বিটেলটার বাচ্চা দিয়েছে 2 মাস হলো, পুনরায় হিটে এসছে। যেহেতু ওনার বিটেলের মেল নেই, এখান থেকেই গাভিন দিতে এসেছিলেন। আর বিটেল কিন্তু প্রথমে হিটে আসতে দেরি করে। তো সাধারণত 2 দাঁত করার পরে হিটে আসে। তো ভালো পরিচর্যা করলে দাঁত ওঠার আগেও হিটে আসে। তো ছাগলের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু হিটে আসার সমস্যা হয়, সে যে কোনো ছাগলই হোক না কেন। তো দেখলেন বিটেলটার 2টো করে বাচ্চা হয়, শুনলেন ওনার কাছ থেকে। আর এখানে কিন্তু আস্তে আস্তে বিটেলের প্রচলনটা হচ্ছে, ধীরে ধীরে প্রচলন হচ্ছে। এবং আমাদের এদিকে যেহেতু ক্রস ব্রিড বলতে ছোট ব্রিড নয়, সব ক্রসের বড় ব্রিড। তো সেগুলো সেল করতে কোনো অসুবিধা হয় না, এখানে মিট পারপাসই চলে। তো আপনাদের ওদিকে যেরকমভাবে চলে আপনারা সেই বুঝে পালন করবেন, যাতে আপনাদের অসুবিধায় পড়তে না হয়। আর এই যে খামারের যে খাটনি, অনেকেই বলেন হয়তো খাটনি নেই। সে লোক রাখলে খাটনি নেই, যদি লোক না রেখে চালান তাহলে প্রচুর খাটনি। যেমন দেখছেন এই বাচ্চাগুলোকে একবারে আর্লি স্টেজে কিন্তু এদের দানা ফিড ধরিয়ে দেওয়া হয়েছে। এগুলো অ্যাপ্রক্সিমেট সব 1 মাস এরকম হয়েছে বাচ্চাগুলো। এবং প্রতিটা ছাগলের কিন্তু এক্সট্রা কেয়ার নিতে হয়। এক্সট্রা কেয়ার বলতে নজরে রাখতে হয়।
কোনটা খাচ্ছে না, কোনটা কী করছে। আপনার ছাগল আপনি তার গতি প্রকৃতি দেখলেই বুঝে যাবেন সে সুস্থ আছে না অসুস্থ আছে। তো এগুলো কিন্তু 24 ঘন্টা অবজারভেশনে রাখতে হয়, যে সকালবেলায় ঘুম থেকে উঠে বুঝে যাবেন আপনার কোন ছাগলটার কোনো ডিস্টারবেন্স আছে কি, পেট ফুলেছে কি না। তো যাবতীয় বিষয়গুলো কিন্তু যে খুব ইজি আবার খুব কঠিন তাও নয়। মানে ব্যাপার হচ্ছে যে আপনাকে সড়গড় হতে হবে। আপনি যদি সড়গড় হয়ে থাকেন তাহলে কিন্তু ফার্ম চালাতে গিয়ে অসুবিধা হবে না। তার জন্য একটু সময় লাগে। প্রথম যখন আমরা ফার্ম শুরু করেছিলাম আমরাও বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলাম। এটা স্বাভাবিক ব্যাপার যে সমস্যার সম্মুখীন নতুন খামারিরা হয়েই থাকেন। সে যতই ট্রেনিং নিন জানেন ফার্স্ট ফেজে কিন্তু অসুবিধা হয়। আমরা যখন সাইকেল চালানো শিখতাম, সাইকেল নিয়ে কিন্তু বহুবার পড়েছি। তো খামার পরিচালনার ব্যাপারটা হচ্ছে সারাদিন কিন্তু একটা এনগেজমেন্ট থাকে। আর আমরা যেটা বলি যে আমরা কিন্তু যে প্রচুর ছাগল পুষি তা নয়। আমাদের 3খানা মিল্কিং গরু আছে, যেগুলো 3টে গরুতে গাই গরু দুধ দেয়, এবং সেই দুধগুলো যোগানে চলে যায় এবং মিলেও চলে যায়। এবং গরুকে আমরা স্পেশাল যেটা দানা ফিড দিই, সেই দানা ফিড বলতে রান্না করে দেওয়া হয়, তার সঙ্গে ক্যালসিয়াম মিনারেল মিক্সচার এসব মিক্সড করা হয়। তো আপনাদের যদি গরুর ফিড সম্পর্কে কোনো ভিডিওর দরকার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা পুরো ডিটেলস আপনাদের একটা ফিড নিয়ে দিয়ে দেবো। তো আমাদের গরুগুলো কিন্তু যে কালো গরুটা দুটো আছে, তার মধ্যে একটা লাল একটা কালো। তো এরা 1 বছরের উপরে কিন্তু এরা দুধ দিচ্ছে, সেটা প্রমাণসহ আমি ভিডিওতে দেখিয়ে দেব। তো এই যে 1 বছর ধরে যে দুধটা দিচ্ছে, এগুলো কিন্তু এক একটা খামারের ফিড ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে। গরুটাকে আমরা যেটা গাভিন দিয়েছি, 2বার হিটে এসেছিলো, সেটাকে মিস করে গাভিন দিয়েছি, তার ধরুন দুধটাও বেশি পাচ্ছে। এখনও মিনিমাম ওর থেকে 2 মাস দুধ পাবো। আর এই যে আমাদের দেখছেন তার সঙ্গে চলে চাষবাস, মানে সমস্ত কিছু মিলে যে একটা গ্রাম্য জীবন, সেই গ্রাম্য জীবনেই কিন্তু আমরা বিলং করে থাকি। তার সঙ্গে ছাগল গরু চাষবাস এইসবই চলছে। তো এই বিটের পাতাও গরুর খাদ্য হয়ে দাঁড়ায়। এই বিটগুলো তোলা হয়, তুলে সেই পাতাগুলোও খাওয়ানো হয়। আর আমাদের 3 বিঘা জমিতে যেহেতু ঘাস লাগানো আছে, গরুর ক্ষেত্রেও আমরা ঘাসটা পুরোপুরি ইউজ করি। বিচুলি এখন বন্ধ। তো টোটাল কিন্তু আমাদের ফার্মটা ঘাসেই চলছে, যার ধরুন ফুড কস্টটা অনেকটাই কম। এবার অনেকটাই কম বলে জিরো কস্টিং নয়, ছাগল প্রতি 15 টাকা করে খরচা পড়ে যায়। আর বন্ধুরা, শুধুমাত্র যদি ছাগল পালন করে নিজের পায়ে দাঁড়াতে চান, তবে আপনাকে কমার্শিয়াল ফার্মের উপর ডিপেন্ড করতে হবে এবং সংখ্যায় কিন্তু অনেক বাড়াতে হবে। আর সর্বোপরি মনে রাখবেন, এটা একটি রিস্কি বিজনেস, যেহেতু লাইভ স্টক নিয়ে বিজনেস করছেন। তো যারা নামবেন অনেক ভেবেচিন্তে নামবেন, আর যারা নামবেন তাদের জন্য রইল শুভকামনা, এবং সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।